এই যে দেখুন স্পার্ক প্লাগ, এটাকে সুইচগুলা দেখবেন যে অনেক সময় এগুলা কাজ করে না ঠিক মতো। দেওয়া শেষ। তো এখন আমাদের আর দুইটা সুইচ আছে, সেটা হচ্ছে আপনার এই যে চাবির যে সুইচটা, এটার ভিতরেও দিতে হবে। চাবির সুইচ এইখানে দিয়ে দিবেন। তো এই চাবির এই সুইচে দেওয়া হয়েছে। এখন আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে আপনার ট্যাঙ্কির এই এই লকটা। এই লকটা বিশেষ করে অনেকের ট্যাঙ্কি আপনি দেখা গেল তালা খুলতে গেলে অনেক সময় তালা খুলতে চায় না, আটকে যায়। তারা এটা দিবেন, আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আমরা এই লকে দিলাম, এই লকে দিলাম, দুইটা লকে দিলাম, এবং হাতের বাম সাইডে 4টা সুইচ আছে, 4টা সুইচে দিলাম, এবং হাতের ডান সাইডে 2টা সুইচ আছে, এই 2টা সুইচও দিলাম। তো এগুলা দেওয়ার পরে যেটা বাড়তি যে অয়েলটা থাকবে সেটা আপনারা একটা ঝুট দিয়ে মুইসা দিবেন। আর খেয়াল রাখবেন যেন আপনি এই টাঙ্কিতে এগুলাতে না পড়ে, কারণ এইটাতে যদি আপনি WD-40 আপনার এই টাঙ্কিতে পড়ে তাহলে আপনার কালারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা দেওয়ার সময় খুব সাবধানে দিবেন। এই যে দেখতেছেন, এটা হচ্ছে কিকার। এই কিকারের এইখানে আপনার একটাই আছে, এইখানে একটু দিয়ে দিবেন। তাহলে আপনার এই কিকারটা ফ্রি থাকবে, এখানে কোনো জং টং ধরবে না। তারপরে আপনার এই যে ফুট প্যাড এগুলোর ভিতরেও দিয়ে দিবেন, তাহলে এগুলো ভালো থাকবে। এই যে ফুট প্যাড, এটা আপনারা মাসে বা 15 দিনে একবার আপনারা এটা ইউজ করতে পারেন। আশা করি এটা ইউজ করলে আপনারা বুঝতে পারবেন যে এটার আসলে কেমন কার্যকারিতা। তো এই সাইডে দিলাম, এখন এই সাইডেও এটা আপনার বৃষ্টির দিনে এই জিনিসগুলো অনেক জং পড়ে যায়, এর জন্য এই সব জায়গায় এই WD-40টা দিলে আপনি। এখন 3টা বিশেষ জায়গায় আমি এই WD-40টা ইউজ করব, যেটা হয়তো বা অনেকেই জানেনই না যে এই জায়গায় WD-40 ইউজ করা যায় বা এটা ইউজ করলে ভালো। তো 1 নাম্বার আমরা এটা চেনে ইউজ করব। তো চলুন চেনে আগে দেই, তারপরে আরও 2টা জায়গা আপনাদেরকে দেখাইতেছি। গাড়ি 1 নাম্বার গিয়ারে রাইখা চেনের এই যে এইখান থেকে টিভি দিয়ে দিবেন। সম্পূর্ণ চেনে এটা দেওয়া হয়েছে। চেনে এটা কিছুক্ষণ দেওয়ার পরে একটা শুকনা একটা জুট দিয়ে এটা চেনটা পরিষ্কার করে দিবেন। আর যদি চেন পরিষ্কার করার পরে আপনার কাছে যদি গিয়ার অয়েল থাকে তাহলে চেনে গিয়ার অয়েল দিয়ে দিবেন, তাহলে চেনের কাজ শেষ। আর যদি লুপ থাকে তাহলে এটাতে পরিষ্কার করে আপনি লুপটা দিয়ে দিতে পারেন। তবে এইটা
সব সময় ইউজ না করাই ভালো। আপনি 15 দিনে একবার বা সপ্তাহে একবার আপনি এটা চেন ইউজ করতে পারেন। আশা করি ভালো পারফরমেন্স পাবেন। তো চলুন, আরও দুইটা বিশেষ জায়গা আছে, সেগুলো আপনাদেরকে দেখাই। এখন আমরা এটার ব্যাটারির সাইডটা খুলবো। ব্যাটারির সাইড খুইলা তারপরে ব্যাটারির কোথায় দেওয়া লাগে সেটা আপনাদেরকে দেখাইতেছি। তো ব্যাটারির কোথায় এটা ইউজ করা লাগে সেটা আপনাদেরকে একটু দেখাই দেই। এই যে দুইটা টার্মিনাল আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। আমরা এই যে ব্যাটারির যে আপনার এইগুলো থাকে এগুলাতে আমরা দিয়ে দেব। তো ব্যাটারির এই দুইটাতে আপনারা দিয়ে দিবেন ভালো কইরা, যেন এখানে কোনো ময়লা টয়লা থাকলেও যেন চইলা যায়। ব্যাটারির এইখানে দেওয়া শেষ। তো আরেকটা জায়গা আছে, বিশেষ জায়গা, সেটা আপনাদেরকে দেখাইতেছি। তো আমি ব্যাটারিটা লাগাই নিই। আরেকটা বিশেষ জায়গা, এটা সবাই জানেন, এটা হচ্ছে স্পার্ক প্লাগ। তো আমরা স্পার্ক প্লাগটা খুলে তারপরে স্পার্ক প্লাগ, আমার স্পার্ক প্লাগ মোটামুটি ভালো আছে। তো চলুন এখন স্পার্ক প্লাগটাকে ক্লিন করি। এই যে দেখুন স্পার্ক প্লাগ, এটাকে ভালো করে WD-40 দিয়ে ক্লিন করে সুন্দর একটা তেনা দিয়ে এটাকে ভালো করে ক্লিন করে তারপরে লাগিয়ে দেব। আশা করি আপনারা যদি WD-40 দিয়ে আপনাদের স্পার্ক প্লাগটা পরিষ্কার করেন, খুবই ভালোভাবে পরিষ্কার হবে। এটা আপনারা মাসে বা 15 দিনে একদিন যদি আপনারা এই মেনটেনেন্সটা করেন, তাহলে দেখবেন আপনাদের সুইচগুলো সব কিছুই ভালো থাকবে। তো চেষ্টা করবেন অন্তত মাসে একবার হইলেও আপনার বাইকের এই কাজগুলা করার। বিশেষ করে আপনার সুইচগুলা দেখবেন যে অনেক সময় এগুলা কাজ করে না ঠিক মতো। তো আপনারা যদি এই WD-40 দিয়ে আপনারা এই সুইচগুলা, তারপরে আপনাদের এই দুইটা লক আছে এই লকগুলা, তারপরে চেনও দিতে পারেন, তারপরে ব্যাটারির যে আছে ওইটাও দিতে পারেন। এগুলো দিলে আপনারা দেখেন যে আপনাদের বাইকের টুকিটাকি যে কাজগুলো সেগুলা আপনারা নিজেরাই করতে পারবেন। তো এটা আমার ক্লিন করা শেষ, এখন লাগিয়ে দেব। স্পার্ক প্লাগটা যখন লাগাবেন তখন খুব সাবধানে, আপনার অনেকেই স্পার্ক প্লাগ লাগাইতে যায়, স্পার্ক প্লাগের ভিতরে যে থ্রেড আছে প্যাচ, ওই প্যাচটা অনেকেই নষ্ট করে ফেলে। তো সবসময় সাবধানে চেষ্টা করবেন এটা লাগানোর। তো আমার মোটামুটি সব জায়গায় দেওয়া শেষ। এখন আমি চেনটাকে পরিষ্কার করব। একটা শুকনা ঝুট দিয়ে সবাই চেনটাকে একটু মুইছা নেবেন। মুইছা তারপরে আমি গিয়ার অয়েল দিয়ে দিব। দেখেন চেনটা অনেক সুন্দর চকচক করতেছে। তো
এখন আমি বাইকটা স্টার্ট করব। স্টার্ট করে একটা গিয়ার দিব, দিয়ে তারপরে এই যে এইখানে আমার গিয়ার অয়েল আছে, এটা আমি দিয়ে দিব হালকার উপরে। গিয়ার অয়েল দিয়ে দিছি। গিয়ার অয়েল আপনার অতিরিক্ত দেওয়া যাবে না। অতিরিক্ত যদি আপনি দিয়ে দেন তাহলে আপনি আবার জোর দিয়ে মুইসা দিবেন। যদি মুইসা না দেন তাহলে আপনার গিয়ার অয়েলটা সব জায়গায় ছড়াই দেব। তো মোটামুটি আমার কাজ শেষ। আমরা কোথায় কোথায় WD-40টা ইউজ করলাম সেটা আপনারা দেখতে পারলেন। হাতে এইখানে আপনার এই বাম হাতের এই 4টা সুইচ আছে, এই 4টা সুইচে ইউজ করছি। ডান হাতের এইখানে 2টা সুইচ আছে, এইখানে ইউজ করছি। এখানে চাবির সুইচ আছে, এইখানে দিছি। এইখানে ফুয়েল ট্যাঙ্কের যে চাবি আছে এইখানে দিছি। তারপরে চেইনে দিছি। ব্যাটারির যে আপনার কানেকশন যেখান থেকে হয় সেখানে দিছি। আর স্পার প্লাগে দিছি। WD-40 কোথায় কোথায় ইউজ করতে হয় আশা করি আপনারা আজকে ভালো মতো দেখলেন, বুঝতে পারলেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে কিছু কিছু জায়গায় WD-40 ইউজ করা যাবে না। যেরকম এই যে নাটগুলো আছে এইখানে ইউজ করা যাবে না, এইগুলো এই জায়গায় ইউজ করা যাবে না। তারপরে আপনার যেসব জায়গায় জয়েন্ট আছে সেই সব জায়গায় এটা ইউজ করা যাবে না। আর তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। তো যদি আপনাদের কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। আর ভিডিওটা বড় বানাবো না, এখানেই শেষ করে দিচ্ছি। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন।